আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা, চিনতে পারছেন সেই অসহায় এতিম পাখির ছানা দুইটা আজকে তার কত বড় হয়ে গেছে দেখছেন। ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়। পাখির ছানা দুইটা এখন আমাদেরকেই চিনে, আমাদের ছাড়া কিছুই বোঝে না। দেখলে গায়ের উপরে বসে পড়ে, খুব আদর করে, খাওয়া দাওয়া আমাদের হাতেই করে, অনেক সুইট এবং ভালোবাসার ভিতরেই ওরা লালন পালন হইতেছে। দোয়া করবেন ইনশাআল্লাহ।